মিঠু রে, কি রে, যা যা ভিতরে, যা খাবি, যা খাবার খাবি, যা। তো গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। আর প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখতে শুরু করো। আর এই দেখো আন্ডারগ্রাউন্ডে এগুলো কালকে রাত্রিবেলায় কাজ হয়েছে। এই দেখো সিমেন্ট দিয়ে পুরো মিটিয়ে দেওয়া হয়েছে। বলো বলো বলো, সোনা মিঠু, সোনা মিঠু। আরে চলো তো, চলো। এই দেখো বাড়ির কাজ মোটামুটি দিয়ে গেছে। মিটু, মিটকু উঠছে। কাজ মোটামুটি ঠিক। মিটকু দেখাতে পারছি। মিটকু, মিঠু রে, চল মিটকু সোনা। এই দেখ মিঠু, মিঠু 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 কোথায় এসছে? আর মাথায়, মিঠু আমার মাথায়। এই দেখ মিঠুর কোথাও জায়গা নেই, তো মিঠুর আমার মাথাতে মাথা জায়গা। যেখানে মিঠু যাবে কোনো জায়গাতে ওরা বসার জায়গা নেই, দেখতে পাচ্ছি। ঘরের মধ্যে শুধুমাত্র ফিল্টার আছে, ওই ফিল্টারের উপরে বসে। আর চেয়ার আছে ভেতরে, আর রান্নাঘরের ফ্রিজের উপরে, আর কম্পিউটারের উপরে রান্নাঘর যেগুলো আছে, তো তার উপরে মিঠু সোনা আমার বসে থাকে। আর উড়ে যখন কোনো জায়গায় পাইনি তখন আমার মাথার উপরে এসে বসে, নাকি মিঠু? এই দেখো। চলো চলো। আর আমি এখন রান্না চাপিয়ে দিয়েছি। আওয়াজ করতে পারি, চিরুনি নিচে আছে। চলো। মিটকু, মিঠু তোমার দুধ বিস্কুট খাইয়েছি শোনা? দেখো সবজি কাটা আছে, রান্না চাপিয়ে দিয়েছি। আরে দেখো কম্পিউটার, এটা হচ্ছে মিঠুর জায়গা। মিঠু চলো। মিটকু, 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 এই মিটকু দুধ বিস্কুটটা খাইয়েছিস রে? না, এই দেখো। হ্যাঁ চলো, এই তো এখানে আছে, চলো চলো খাও খাও খাও। হ্যাঁ খাও শোনা। হ্যাঁ চলো খাও। মিটকু খাবারটা খাও। ভিডিও তুলবে, সবসময় ভিডিও করাতেই ব্যস্ত। মিটকু হ্যাঁ চলো খাবার খাও, খাবার খাও, খাবার খাও। মিটকু খাবার খাও সোনা। হ্যাঁ বলো মিঠু, বলো মিঠু, মিঠু। বলবে না, চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মুরগির খাবার, ভাত আর ডিম সেদ্ধ। একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মুরগির জন্য আর ছাগলের জন্য আমার ছাগল বলবো না, মহারানী, আমার মহারানীর জন্য ভাত ফুটতে দিয়ে দিয়েছি। আর এখানে এই ভাত কিন্তু মিঠু খেতে খুব পছন্দ করে, তো এই ভাতটা আমি একদম সিদ্ধ করি না, আধ সিদ্ধ করি। আর এখানে আমি ফেনা ভাত সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। আর এই যে সবজিগুলো আমি কেটে রেখে নিয়েছি, ভাবলাম এখনই রান্না করব, তো এখন রান্না করব না, আমি স্নান করার পরে এসে রান্না করব। তো আমি ভাবলাম কাজ হবে, তো কাজ একটু দেরি করেই হবে, সেই জন্য এখন আমি রান্না আর করছি না। চান টান করে তারপর আমি কিন্তু রান্না শুরু করব। আর এই যে আমি এখানে ভাত, ফেনা ভাত আর আলু ভাজা করে নিয়েছি। সেগুলো করে নেব। আর এখনই বাড়ির কাজ করতে চলে আসছে, এই জন্য আমি তাড়াতাড়ি করে
রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। মিঠু মিঠু এখানে আমি কি নিয়েছি রে? আটা জল দেয়। বদমাইশি করতে নেই। এবার আমি এইভাবে এঁচোড়ের খোসা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। কি হয়েছে? তো চলো আমি স্নান করতে এবার বাগানের মধ্যে চলে যাব। আর এই যে মিটকু সোনা আমার এখানে এখানে ভাত খেতে ছিল, তোমাদের তো আগেই দেখালাম। মুরগির জন্য ভাত রান্না করেছিল। তো সেগুলো এখানে বসে বসে সে নিজে কিন্তু উড়ে এসে বসে বসে খেতে শুরু করেছিল। আর যেই আমি মোবাইল হাতে নিয়ে এসেছি সেই মিটকু সোনা আমার মাথার মধ্যে চলে এসছে। ও ভাবছি তোমাদেরকে আমি দেখাবো না বলে। তো চলো এবার দেখা হচ্ছে বাগানের মধ্যে। আর এখন 10টা বেজে গেছে, কিন্তু এখন আমি রান্না করিনি। বাগান থেকে আসার পরে রান্না করবো। সেখানে কাঁচা ধোয়া অনেক কিছু আছে, কাজ বাকি আছে। তারপর আমি এসে পরে রান্না শুরু করবো। চলো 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 মিঠুকে নিয়ে আমি বাগানের মধ্যে এবার যাব। চলো মিঠু। আর এই দেখো ঘরের অবস্থা। চলো মিঠকু সোনা। দরজাটা লাগিয়ে দিয়ে যাবে। হনুমানজি চলে আসলে ও কিন্তু একেবারে উপর থেকে নিচ থেকে উপরে চলে যায়। মিঠকু সোনা মিঠু উড়ে যাবে না, হ্যাঁ? তো এই যে মিঠুকে একটু ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে। ওর কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, বেশি কিন্তু দূরে নয় বাগানে। এই দেখো। আর এই যে বাগানের মধ্যে আমি চলে এসেছি। আর এই দেখো এই মুরগিগুলো। আর মিঠুকে কোথায় রেখেছি জানো? এখানে। এই দেখো মিঠু সোনা আমার আজ এখানে দিয়েছি। আর এখানে আমার অনেক কিছু ধোয়া হয়ে যাচ্ছে। মিঠু সোনা আমাকে এখান থেকে দেখতে পাবে। আর এই যে বড় মুরগিগুলো দেখো, এই দেখো। এখানে বেল রাখা আছে। এই সবজি বাগানগুলো একটু জল দিয়ে তারপর আবার যাব।
কি করছিস রে? আয় খা আয়। পড়ে গেছে। হ্যাঁ সোনা মিঠু মিঠু সোনা আরে মিঠু Mami, itu sana. Mitku. Mitku.
মিঠু দেখ, মিঠু চল। হ্যাঁ চলো মিঠু। এই দেখো সব কাছাকাছি ধোয়া মাজা বাসন যা ছিল সব পরিষ্কার করে দেখো। প্রত্যেক দিন আমাকে এটা তো আজকে ধুয়ে দিলাম, আজ টাইম ছিল। আর আজ পাম লাগানো আছে এই জন্য। হ্যাঁ মামি। আর এই দেখো এতক্ষণ কিন্তু এই যে এরাই সঙ্গে ছিল যতক্ষণ আমি চান করলাম। মিঠু আর কোথায় গেল? এবার আমি ঠাকুরের এখানে জল নিয়ে এলাম। এইটা মিঠু আর চান টান করা আমার হয়ে গেছে, তোমাদের তো দেখালাম। সব পরিষ্কার করা, ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। আর এই যে মিঠু, চলো চলো মিঠু এবার চলো, ওকে দেখাচ্ছি না বলে ও রেগে যাচ্ছে। তো চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এইটা হ্যাঁ মিঠু রে, মিঠু রে চলো চলো বার করবো তোমাকে এবার, চলো। হ্যাঁ চলো চলো। তো ভাবলাম ঠাকুরের বাসনগুলো নিয়ে আসবো, তো 11:10 বেজে গেছে আর টাইম হবে না, অনেক সময় হয়ে গেছে। দেখি রবিবার দিন, আর আজ হচ্ছে শুক্রবার, দেখি রবিবার দিন তখন ঠাকুরের বাসনগুলো খুব ভালোভাবে মেজে নিয়ে যাব। কি হয়েছে বল? এই দেখ দেখ, ওকে একটু আমাকে তোমাদের দেখাতেই হবে। এই দেখ, এই তো চলো চলো তোমার ঘরে গিয়ে দেখাবো, চলো। হ্যাঁ ভিডিও বানাতে খুব ভালো লাগে। আর এই গাছগুলো তো আমার সব জল দেওয়া হলো। আর হ্যাঁ মিঠু আসছি, এই সবজিগুলোতে জল দেওয়া এখন হয়নি, পরে সময় করে দিয়ে যাব। হ্যাঁ সোনা। হ্যাঁ মিঠু চলো। আর এই দেখো নবাব নন্দিনীটা, এটা খেয়ে দিয়ে এখানে পোকামাকড় খাচ্ছে। হ্যাঁ মিঠু চলো চলো বাড়ি যাবো, চলো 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 চলো। আমি ভিডিও করছি ও বার হওয়ার জন্য, তোমাদের দেখাবে সেজন্য। এই তো দেখো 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 দেখো, ওরা দুজন মনে হয় ওদিকে চলে গেছে, জবা গাছের তলায় আছে। হ্যাঁ কি হচ্ছে? কে এলে? মাম্মি বলো, মাম্মি বলো একবারে। এই দেখ খেয়ে দে হিষ্টপুষ্ট হয়ে বসে আছে। কি রে কে এলে? মহারানী খুব ভালো। চল ভিতরে ভিতরে যাস না। চলো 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 ভিতরে যা, ভিতরে যা, যা খাবার খাবে যা। এই যে এখন 3 জনেই চলে এসছে, চলো। হ্যাঁ যা ভিতরে যা, যাও মারতে আছে। কি রে যা যা ভিতরে যা, খাবি যা, খাবার খাবি যা। যে বাবু খাবার খাবি রে, রাগ হয়েছে এখনই মোবাইলকে ধরে ফেলে দেবে। এই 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 আজ যাবিস নে, আজ যাবি না, আজ যাবিস নাই যাবিস নাই যাবিস নাই যাবিস নাই। হ্যাঁ যা ভিতরে যা, ভিতরে যা। হ্যাঁ মিটকু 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 এবার তোমাকে নিয়ে যাবো, চলো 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 চলো। হ্যাঁ এই দেখো মিঠুকে নিয়ে বাড়ি যাবো। ভালোবেসে এইভাবে নিয়ে যাবো। আমি একা একা ভিডিও বানাচ্ছি তো ওই জন্যে ও ভাবছে আমাকে ভিডিও দেখাচ্ছে। এই তো তোমাকে দেখাচ্ছি, দেখো দেখছি দেখো, লাগিয়ে দিই। চলো মিটকু, এই তো এই তো, ও বাপালে
এসেছি একদম। হ্যাঁ চলো পূজা করবো, চলো শোনা। আর কোথাও যাবে না। তো এই যে ঠাকুর ঘরে আমি চলে এসেছি, আর সোনাটা আমার সঙ্গে পুজো দেখবে। এই দেখো সোনা আমার সঙ্গে এবার পুজো দেখবে। মিঠু সোনা, চলো মিঠু চলো। তোমার বুনু দিদি ফোন করেছিল, মিস কল হয়ে আছে, বুনু দিদিকে ফোন করবো। হ্যাঁ মেয়ে ফোন করেছিল, মিস কল হয়ে আছে, তো চলো মেয়েকে ফোন করে নি। এই দেখো চলো নামবে না, আর নামবে। আর এখানে আমি বাঁধাকপি বসিয়ে দিয়েছি, ভাত এক ফুট হয়ে গেছে, আর এবার বাকি রান্নাগুলো করে নেব। দেখছেন মিঠুর কি আরাম। আরে চুলগুলা গুছা সব। তো 3 থেকে 4 ঘন্টা কাঁঠাল কেটে এইভাবে আমি আটা জলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এই দেখো এগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এই যে কাঁঠালগুলো খুব পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো এই জলটাও খুব মোটা হয়ে গেছে। তো এবার আমি আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। জিরে ফোড়ন এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো যতক্ষণ আমি রান্না করলাম ততক্ষণ মিঠু আমার এই কাঁধের উপর চেপে চেপে রান্না দেখলো। আর চলো তোমাদের দেখে দিই আজকে আমি কি কি রান্না করছি। তো চলো মিঠু ভাত খাবি না? একটুখানি ভাত খেয়েছে। তো এই যে ডাল, ছেলের জন্য ডিম সেদ্ধ, মুরগির ডিম তোমাদের তো সকালে দেখেছিলাম, আর সকালবেলায় আলু ভাজা, সকালবেলার আলু ভাজা আছে। আর এই শাক রান্না করেছি আজকে, আমাদের বাগানের শাক। আর ছেলের জন্য ফেনা ভাত ছিল, ছেলে তো খায়নি, মুরগিকে দিয়ে দেবো। আর এই যে এটা হচ্ছে আমাদের বাগানের, এটাই হচ্ছে লাস্ট বাঁধাকপি রান্না। বাঁধাকপি, বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে রান্না করেছি। আর কাঁঠাল তো তোমরা দেখলে রান্না হচ্ছে। আর এখানে আমি ভাত হয়ে গেছে। আর এখন বাজে 1:30। আর এদিকে আবার কাঁঠাল রান্না হয়ে গেছে। তো চলো এবার আমি কাঁঠাল নামিয়ে খেয়ে নেব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে।